বন্ধুরা, আকাশ লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি চিকেন রেসিপি তৈরি করছি। এখানে আমি 1 কেজি মতন চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর 4 পিস আলু 2 টুকরো করে নিয়েছি, 2টো পেঁয়াজ কেটে নিয়েছি, আদা লঙ্কা রসুন টমেটো পেস্ট করে নিয়েছি। আর গুঁড়ো মশলাগুলো জলে দিয়ে একটা বাটিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, এবং ফোড়নের জন্য 2টো শুকনো লঙ্কা ও একটা তেজপাতা নিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতন তেল নিয়ে নিলাম। এবার তেলটা গরম হলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আলুগুলো তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে শুকনো লঙ্কা ও তেজপাতাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল লাল হয়ে আসছে। দেখুন, পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসগুলো সাদা সাদা ভাব আসা অবধি ভেজে নিতে হবে। দেখুন, মাংসগুলো সাদা হয়ে গেছে এবং পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো, এবং মধ্যে ছিল হলুদ জিরে লঙ্কা ধনে গুঁড়ো। এগুলোর সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এই রেসিপিটা ঝালঝাল করছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লঙ্কা দেবেন। এবার মাংসটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবো। দেখতেই পাচ্ছেন মাংসটা দিয়ে কতটা জল ছেড়েছে। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার মাংসটাকে নেড়ে চেড়ে আরও 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। মাংসটা থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে, মাংসটা হয়েই এসেছে। এবারে পরিমাণ মতন গরম মশলা দিয়ে নেড়ে নামিয়ে নিলাম।
ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।